কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকাল থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তার সাথে সাথে আকাশটাও কিন্তু একেবারে শরতের আকাশের মতো পরিষ্কার, ঝকঝকে, তকতকে। দেখে বেশ ভালোই লাগছে। এরকম একটা সুন্দর দিন যখনই আপনার চোখের সামনে ঝাঁ চকচকে তকতকে হয়ে থাকে, তখন কিন্তু আপনার মন যেরকম ভালো হয়ে যায়, সেরকম শরীরও আপনাকে উৎসাহিত করবে ঘরের যত সমস্ত কাজ আছে একা হাতে এক নাগারে করে যাওয়ার জন্য। আর আমিও সেই ব্যতিক্রমটা করিনি, তাই আজকেও আমি হাতে বেশ খানিকটা কাজ নিয়ে নিয়েছি। আর যেহেতু কিছুদিন পরেই আমাকে হসপিটালে ভর্তি হতে হবে, আর সেই হসপিটালে ভর্তি হওয়ার আগে নিজের শরীরের কথা বিবেচনা করে সংসারের কিছু কাজ নিজের জন্যই এগিয়ে রাখছি, যাতে করে হসপিটাল থেকে ফেরার পরে যে কয়দিন বেড রেস্টে থাকতে হবে নতুন সদস্যকে নিয়ে, তখন যেন সংসারের মায়ায় আবার উঠে কাজকর্ম করতে শুরু করে না দেয়। আসলে মা হওয়ার এই দীর্ঘ যাত্রায় কিন্তু কখন কিভাবে সময়গুলোকে পার করেছি সেটা আপনাদের সাথে সেইভাবে শেয়ার করিনি, কিন্তু অনেকেই প্রশ্ন করেছিলেন কেন আমি রেগুলার ব্লগ দিচ্ছি না, আর এই কারণটাই ছিল মূলত মূল কারণ। ওদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু টেবিলের যে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল সেগুলো ক্লিন করে ফেলেছি, আর কিছুক্ষণের মধ্যেই সোফা ক্লিনিংয়ের জন্য লোক চলে আসবে, তাই সোফাগুলো থেকে কুশনগুলো সরিয়ে দিচ্ছি। সোফা ক্লিনিংয়ের লোকজন যখন সোফাগুলোকে ক্লিন করছিল, তখন বসে বসে কিছু সময় দেখে নিচ্ছিলাম তাদের কাজকর্মগুলো, আর চিন্তা করছিলাম এই সুন্দর করে সাজানোর সংসারটার মধ্যে আবার ফিরে আসতে পারবো কি না, কারণ এ সপ্তাহের বুধবারই আমাকে ওটির জন্য ডেট দিয়ে দিয়েছে। আর বাচ্চাটার জন্য বেশ মায়া হচ্ছিল। সে যাই হোক না কেন মুহূর্তকে রেখে যেতে হবে, সেটার চিন্তা করতেও ভীষণ খারাপ লাগছে। কিন্তু নতুন আরেকজন যখন আসবে তখন তাদের মধ্যে বন্ডিংটা কেমন হবে, তাদের পরিবেশটা কেমন হবে, সেটা চিন্তা করেও বেশ ভালো লাগছিল। আর সে সকল চিন্তা ভাবনাগুলোকে পেছনে ফেলে নতুন করে মা হওয়ার ইচ্ছাটা তীব্রভাবে মনের মধ্যে ধারণ করে বেরিয়ে পড়েছি বাহিরে। যেই সংসারের জন্য এত কিছু, সেই সংসারের জন্যই আজকে আবার একটা নতুন প্রয়োজনীয় জিনিস কিনতে যাচ্ছি। আসলে ওটির পরে আর সেভাবে অনেক কিছুই করা নিষেধ হয়ে যাবে, তাই এই জিনিসটা নেওয়ার জন্য এখানে আসা। এরই মধ্যে আমাদের যে প্রয়োজনীয় জিনিসটা সংসারের জন্য কেনার দরকার ছিল, ওয়াশিং মেশিন, সেটা কিন্তু আমরা দেখে ফেলেছি এবং দরদাম ফিচার বুঝে বিল করে বেরিয়ে পড়েছি। আর কোন ওয়াশিং মেশিনটা নিয়েছি সেটা বাসায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমরা একটু ঘুরু ঘুরু করে নিই, কারণ মুহূর্তর ইচ্ছে হয়েছে আমাদের সাথে সে আজকে অনেকটা সময় ঘুরু ঘুরু বেরু বেরু করবে, আর সেই ইচ্ছা থেকেই এখানে আসা। আর যখন এই রাইডটাতে ওরা বাবা ছেলে উঠছিল, তখন কিন্তু আমারও বেশ খানিকটা ইচ্ছে হচ্ছিল এর মধ্যে ওঠার, কিন্তু একেবারেই শেষ সময় হয়ে যাওয়ার কারণে রাইডে ওঠার সাহসটা করতে পারিনি। আর সেভাবে মুহূর্ত অনেকবার রিকোয়েস্ট করছিল, কিন্তু সেই স্বাদটাকে পূর্ণ করে দিয়েছে এই ফুচকাগুলো। আসলে আমরা মারা এরকমই, সন্তানের
একটুখানি হাসির জন্য নিজের জীবনটাকেও বিসর্জন দিতে দু পা পিছিয়ে যায় না। গল্প ঘোরাঘুরি সব কিছু শেষ করে আমরা কিন্তু বাসায় এরই মধ্যে চলে এসেছি। আর তার সাথে সাথে আমাদের যে কেনাকাটার প্রয়োজনীয় জিনিসটা ছিল সেটাও কিন্তু অলরেডি বাসায় পৌঁছে গেছে। যেহেতু ওয়াশিং মেশিনটা বেশ বড়সড় একটা জিনিস, আর এটা যেহেতু পানির লাইনের সাথে কানেক্টেড, তাই কোথায় রাখবো কিভাবে রাখবো সেটাও অনেকক্ষণ ধরে চিন্তা করতে হয়েছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে ডিপ ফ্রিজের পাশে যে জায়গাটা খালি রয়েছে সেখানে বসাবো। আর সুন্দরভাবে সেটিংও হয়ে গেছে জায়গাটার মধ্যে। সবচেয়ে ভালো একটা জিনিস যেটা লেগেছে সেটা হচ্ছে আমার ওয়াশিং মেশিন এবং ডিপ ফ্রিজের কালার দুটোই সেম হয়েছে এবং হাইটও প্রায় বরাবরই, তাই দূর থেকে দেখতে খুব বেশি উঁচু নিচেও মনে হচ্ছে না। আর পরিবেশের যে একটা ব্যাপার ছিল সেটাও সামঞ্জস্যপূর্ণ হয়েছে। এর মধ্যে আমাদের কিন্তু ওয়াশিং মেশিন সেটিং হয়ে গেছে। আর যে যে ফিচারগুলো ছিল সেগুলো তো আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দিয়েছি। ওনারা যেভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে সেভাবেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর যখন এর মধ্যে ফিচার বা কাপড় ধোয়া হয়েছে অল্প কিছু, সেটাও কিন্তু আমাদের নতুন সদস্যের যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলোকেই দিয়ে উদ্বোধন করেছি। আর সেই জামা কাপড়গুলো এখন 80% যেহেতু শোকানো, তাই ছাদে নিয়ে এসেছি, একটু হাঁটাহাঁটি করব। আর এরই মাঝে আমাদের জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাবে। ছোট ছোট এই জামা কাপড় কাঁথা সব কিছু দেখে যেরকম আনন্দ হচ্ছিল মনের মধ্যে, তার মধ্যে দুশ্চিন্তা হচ্ছিল। সেই দুশ্চিন্তা, ভয়, ডর সব কিছুকে কাটিয়ে যখন মুহূর্ত এই জামা কাপড়গুলো দেখে বলছিল আমাদের বেবির জামা কাপড়, সেগুলোও কিন্তু বেশ ভালো লাগছিল, আধো আধো গলায় বলছিল। আর ওদিকে জামা কাপড় শুকাতে শুকাতে সূর্য অস্তও কিন্তু চলে গেছে। আর আমরাও কিছুক্ষণের মধ্যে ছাদ থেকে নেমে আসব। তো আজকের মতো এখানেই শেষ করছি। অল টাইম বি পজিটিভ, হ্যাপি উইথ ইউর ফ্যামিলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পরিবারের সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।